বর্ধমানে কাটোয়া থেকে আমার কাছে একজন পেশেন্ট এসেছেন। ওনার 2 মাস ধরে কোমরে ব্যথা ছিল এবং ব্যথাটা ডান পা বরাবর নেমে যেত এবং পায়ের আঙুলগুলো ওনার অবশ ছিল। কি করতে গিয়ে এই সমস্যাটা হয়েছে? করতে গিয়ে আর তারপরে 2 দিন বাসে জার্নি করেছি, তারপর পুরো গোটা পা ঝিনঝিন করতে হয়েছিল। ঠিক তারপর আস্তে আস্তে কোমরে ব্যথাটা শুরু হলো, তারপর দেখছি ডান পা দিয়ে শুধু ব্যথাটা নামতে শুরু করলো। এত দূর থেকে এসে প্রথম দিন ট্রিটমেন্ট করার পর এখন কেমন লাগছে? অনেকটাই বেটার লাগছে আগে থেকে। তো দেখতে পেলেন প্রথম দিনই উনি কতটা সুস্থ।